প্রথম দিন যখন আমরা একটা বন্ধুর বাড়িতে গেছি, গিয়ে তার বাথরুমটা খুলে দেখছি কত বড় বাথরুম, এরকম তো বাথরুমে আমরা থাকতাম। মানে ওই বাথরুম, বড় লোকদের বাথরুম যেরকম হয় আমাদের ঘরটা সেরকম ছিল। জয়েন্ট ফ্যামিলি ছিল, সবাই এরকম কষ্ট করেই থাকতে। আমি মা বাবা ওই ছোট্ট একটা ঘরে থাকতাম। মানে এমনও হয়েছে সকালবেলা খেয়েছি, দুপুরবেলা মানে ভাত খেয়েছি হয়তো নুন দিয়ে, তারপর রাত্রেবেলা কি খাবো তার কোনো মানে ইয়ে নেই। একটি মেয়ে আপনার? আমার একটি মেয়ে। যখন প্রথম অফার পেলাম আমার খুব ভয় লাগছিল, কারণ ক্যামেরা লাইট আমি কিচ্ছু বুঝি না, আমি পারবো না, আমি অভিনয় করতে পারবোই না এরকম মনে হয়েছিল। কিন্তু তখন তুই পড়াশোনা করছিলিস শ্বেতা? তখন আমি ক্লাস 10। তখন এই অফার এলো কোত্থেকে তোমার কাছে? আমি প্রথম বাংলা ডান্সে যাই, সেখানে অনেকে দেখেন নাচে একটা সিরিয়ালের ফার্স্ট অফার পাই। তারপরে স্নেহাসিদার কাছে তুমি রবে নীরবে, জড়বার ঝুমকো। প্রথম দিকে বাবা পুরো সাপোর্ট করে এসেছে যে না আমি তোর সঙ্গে যাবো, তুই চল, তুই পড়াশোনা করবি, এটাও করবি। আর এখন বাবা সঙ্গে যেতে পারে না, কিন্তু সঙ্গে মা যায়, কারণ আমার মা খুব অসুস্থ, দুবার স্ট্রোক হয়ে গেছে মায়ের। তাই ডাক্তার বলেছে কোনো রকম টেনশন দেওয়া যাবে না। আমি যদি শর্টে থাকি, ফোন বেজে গেলে ধরতে পারলাম না, প্যানিক করতে শুরু করে দেয়, কেন ফোন ধরছে না, কেন ফোন ধরছে না। বাবাকে নিয়ে আসো সব সময়। আর আমার এই ইন্ডাস্ট্রিতে আসাই মানে পা দেওয়া সব বাবার হাত ধরে। জগন্নাথবাবু, ছোটবেলা থেকে শ্বেতার বড় হওয়া, কি কি মনে পড়ে যখন ফিরে তাকান? এখন তো শ্বেতা বড় হয়ে গেছে, ঝড়ঝাপটা গেছে, অনেক কিছু গেছে, তো তার মধ্যে দিয়ে ধীরে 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 উঠে এসছি। কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে, ঝড়ঝাপটা প্রচুর গেছে, কি এমন ঘটেছিল?